সকলকে, আমি আসলে আপনারা জানেন যে আমি মূলত সঙ্গীত শিল্পী, তো কিন্তু নাটকের সঙ্গে জড়িত ছিলাম দীর্ঘদিন কলকাতাতে। আমার আবৃত্তির যিনি গুরু, যিনি অনেক বড় মাপের একজন আবৃত্তি শিল্পী ছিলেন, অরুণাভ গাঙ্গুলি, অপর্ণা গাঙ্গুলি, সব্যসাচীর শিষ্য, কাজী সব্যসাচীর শিষ্য ছিলেন ওনারা। এছাড়াও নাটক করার সময় অনেকের কাছ থেকেই পাঠ পেয়েছি। তার মধ্যে প্রথম যার প্রতি কৃতজ্ঞ আমি, তিনি হলেন শিশির ভাদুরী নাট্যাচার্য শিশির ভাদুরীর যে ভাতিজি কেতকী দত্ত। এরপর ওয়ার্কশপ করেছি, উৎপল দত্তের ওয়ার্কশপ করেছি, অশোক ব্যানার্জির ওয়ার্কশপ করেছি, শম্ভু মিত্রীর ওয়ার্কশপ করেছি, অনেক মানুষের সাহচর্য পেয়েছি। তারপরে আরেকটা জিনিস যেটা হলো যে আমি গান বাজনায় এসে যে জিনিসটা বুঝতে পেরেছি সেটা হলো যে নাটকটি, অভিনয়টি ভীষণভাবে দরকার সঙ্গীতে। আগেকার শিল্পীকে দেখুন, আমাদের কাজী নজরুল ইসলামের সময় এসব শিল্পীরা ছিলেন, আঙ্গুরবালা, ইন্দুবালা, কে এল সাইগাল, অসাধারণ অভিনেতা ছিলেন, অসাধারণ গায়ক ছিলেন, আমাদের পরবর্তী প্রজন্ম কিশোর কুমার। ড্রামাটা ভীষণভাবে দরকার সঙ্গীতে, যার জন্য সেই থেকেই আর কি নাটকের প্রতি আগ্রহটা আরও বেড়ে গেল। তো ছিলাম জ্ঞানেশদার কাছে পাঁচ বৎসর টানা। তো তাই আবৃত্তিটা আমার, এটা প্রফেশন না, প্রফেশনটা আমার সঙ্গীত, কিন্তু আবৃত্তিটা আমার বলতে পারেন একটা ভালোবাসা। তো আজকে যেহেতু সামনে আমাদের কাজী, আমার মুর্শিদ, আমি মুর্শিদ বলি, কাজী নজরুল ইসলাম, ওনার জন্মবার্ষিকী আসছে 11ই জ্যৈষ্ঠ। আজ থেকে আমি শুরু করলাম প্রতি শুক্রবার রাত 9:15 কাজী নজরুল ইসলামের যে কোনো একটা কিছু, সেটা হতে পারে আবৃত্তি, হতে পারে গান, হতে পারে হাসির গান, হতে পারে একাঙ্ক নাটিকা, যেটা হোক একটা নিয়ে আসবো আপনাদের কাছে। তো আমি শুরু করি। আজকে আমরা যে এটা করব, এটা প্রথম সাম্যবাদী, এই বইটিও আমার যেটা সংগ্রহে সেই বইটিও অনেক পুরনো, 1967 সালের এডিশন। জানি না দু একটা শব্দ ভুলও থাকতে পারে, ক্ষমা করবেন জীবনে। আমি শুরু করছি প্রথমে সাম্যবাদী কবিতা। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি, পারসি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাকে চেলা, বলে যাও, বলো আরো, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথিও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জিন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকলের কিতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর, মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, বন্ধু বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটায় পড়ে এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মোসা পেল সত্যের পরিচয়, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খুদার মিতা, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সমগান, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো
মন্দির কাবানাই। কি অসাধারণ, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানাই। ভেদাভেদ ভুলে যাই। ওদের একজন মানুষ আছেন সবসময় বলে নজরুলীয় সালাম, আমরা সবাই নজরুলীয় সালাম দিই। মানুষ আসল, মানুষ সত্য। আসি পরের কবিতা। ঈশ্বর কে তুমি খুঁজেছ জগদীশে ভাই, আকাশ পাতালে জুড়ে কে তুমি ফিরেছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চূড়ে। হায় ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুঝে, স্রষ্টারে খোঁজো আপনারে তুমি, আপনি ফিরেছ খোঁজে। ইচ্ছা অন্ধ আখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি ওঠো না শাস্ত্রবিদ্রে করণক বীর ভয়, তাহারা খোদার খোদ, প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিকে সিন্ধু কোলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। ওহারা রত্ন বেনে, ওহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। সেই একই কথা, সত্য আদি থেকে অন্ত পর্যন্ত সত্য। সবাই সত্যের কথা বলে গেছে, যত মহাপুরুষ এসেছেন, নবী পয়গম্বর এসেছেন, কেউ তো মিথ্যার বেশাতি করতে বলেনি, সবাই বলেছে সত্য, সেই সত্যেরই কথা। পরের কবিতা মানুষ, বিখ্যাত কবিতা, চেষ্টা করছি পড়ার। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষ। পূজারি দোয়ার খোলো, ক্ষুধারে ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপ্ন দেখিয়া আকুর পূজারি খুলিল ভোজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিকে জলে। ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনিয়া ছিল অঢেল গোস্তরুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব, হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মোসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। তিয়ারি হইয়া হাকিল মোল্লা, ভালো হলো দেখি লেখা, ভোকা আছো মরগে ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল তবে রে শালা, সোজা পথে দেখ, গোস্ত রুটি নিয়া মন্দিরে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধা করনি কভু, বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুদ লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তারা দেওয়াদার। খোদার ঘরে কে দেয় কপাট, কে লাগায় কে দেয় সে খোলা রবে, চালা হাতুরি শাবলে চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড, গাহে স্বার্থের জয়।
মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হতে কিতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা নিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে বুঝেছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোন মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধ্বনিতে বাজে আমরা তাদেরই সন্তান জাতি তাদেরই মতনে দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ এসো না বন্ধু আমার আমি যে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কল্কি তোমাতে মেহেদি ঈসা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা ও ভাই তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছে নিদিবা রাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লিদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো হয়তো ইহারি ওরসে ভাই ইহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে এই ঘরে ওকে চণ্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চণ্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ্য দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষার রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তাকে চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তুমি মার দিলে তুমি দেবতা রেখে দাইলে সে মোর রহিল জমা কে জানে তোমার লাঞ্ছি দাতেবি করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথির সোধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদ্দুরী জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমার মৃত্যু বিবরে টানি কি কথা কি কথা পরের কবিতা এটা অনেকেই পড়ে না আমি শুনিনি খুব একটা পাপ অপূর্ব সুন্দর মিশাল এই কবিতাটিতে আছে একটু শুনুন আমরা তো পড়ি না আসলে আমরা আমাদের ছেলে মেয়েকে কিন্তু পড়তে দিই না এখন ওই পড়ার বই কাঁধে কাঁধে নিয়ে বোঝা বইতে বইতেই ছেলে মেয়েরা শেষ হয়ে গেল রবীন্দ্রনাথ পড়ে না নজরুল পড়ে না জীবনানন্দ দাস পড়ে না না পড়লে জানবে কোথায় আমাদের একজন বিখ্যাত মানুষ বলেছিলেন আমাদের ইসলাম ধর্মের কথা নিয়ে যে কোরআনের প্রথম শব্দ হলো ইকরা ইকরা মানে পড়ো সেই ধর্মের অনুসারী হয়ে আমরা পড়ি না না পড়লে জ্ঞান কোথা থেকে পাবো তাই আমাদের পরবর্তী প্রজন্মকে পড়াতে হবে তাদেরকে শুধুমাত্র ও স্কুলের বইয়ের উপর নির্ভর করবেন না একটু বাইরের সাম্যের গান গাই
যত পাপি তাপি সব মোর বোন সব হয় মোর ভাই। কি অদ্ভুত কথা, যত পাপি তাপি সব মোর বোন সব মোর সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করেনি কো, কে আছে পুরুষ নারী? আমরা তো ছাড় পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি। 33 কোটি দেবতার পাশে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পথ দিয়া পশে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে, কম বেশি করে পাপের ছুরিতে পূর্ণ করেছে জবে বিশ্ব পাপস্থান। সবাই বলি পুণ্যস্থান, কাজী নজরুল ইসলাম বলছে বিশ্ব পাপস্থান, অর্ধেক এর ভগবান অর্ধেক এর শয়তান। পাপের পঙ্কে পুণ্য পদ্ম ফুলে ফুলে হেথা পাপ, সুন্দর এই ধরাতলে শুধু বঞ্চনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ পাপের দিলেন দেহ। বন্ধু কহিনী মিছে ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে, ক্রমে নেমে এসো নিচে মানুষের কথা ছেড়ে দাও। যত ধ্যানী মুনি ঋষি যোগী আত্মা তাদের ত্যাগী তপস্বী, দেহ তাহাদের ভোগী। এ দুনিয়া পাপশালা, ধর্ম গাধার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা। হেথা সবে সম পাপি, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। জবাবদিহির কেন এত ঘটা, যদি দেবতাই হও টুপি পরে টিকি রেখে সদা বলো যেন তুমি পাপি নও। পাপি নও যদি কেন এ ভরং, ট্রেডমার্ক মার্কা ধুম পুলিশি পোশাক পরিয়া রয়ে হয়েছ পাপের আসামি গুম। বন্ধু একটা মজার গল্প শোনো, একতা অপাপ ফেরেস্তা সব স্বর্গ সভায় কোনো, এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী, দিন রাত নাই এত পূজা করি এত তার এত করে তারে তুমি, তবু তিনি যেন খুশি নন তার যত স্নেহ দয়া ঝরে, পাপ আসক্ত কাদাও মাটির মানুষ জাতির পরে। শুনিলেন সব অন্তর্যামী হাসিয়া সবার কন, মলিন ধুলার সন্তান ওরা বড় দুর্বল মন। ফুলে ফুলে সেথা ফুলের বেদনা, নয়নে অধরে সাপ, চন্দনে সেথা কামনার জ্বালা, রাত চাঁদের চুম্বন তাপ, সেথা কামিনীর নয়নে কাজল, শোণিতে চন্দ্রহার, চরণে লাক্ষা ঠুটে তাম্বুল, দেখে মরে আছে মার। প্রহরী সেখানে চোখা চোখ নিয়ে সুন্দর শয়তান, বুকে বুকে সেথা বাঁকা ফুলো ধুনু, চোখে চোখে ফুলো বান। দেবদূত সব বলে প্রভু মোরা দেখিব কেমন ধরা, কেমনে সেখানে ফুল ফোটে যার শিওরে মৃত্যু জরা। কহিলেন বিভু তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুন যে দুজন, যাক পৃথিবীতে দেখুক কি ঘোর ধরনীর প্রলোভন। হারুত মারুত ফেরেস্তাদের গৌরব রবি শশী, ধরার ধুলায় অংশী হইল মানবের গৃহে পশী। কায়ায় কায়ায় মায়া বলে হেথা, ছায়ায় ছায়ায় ফাঁদ, কমলে দীঘিতে সাতশ হয়েছে এক আকাশের চাঁদ। শব্দ গন্ধ বর্ণ হেথায় পেতেছে অরূপ ফাঁসি, ঘাটে ঘাটে হেথা ঘট ভরা হাসি, মাঠে মাঠে কাঁদে মাসি। দুদিনে অতসী ফেরেস্তা প্রাণে ভিজিল মাটির রসে, সফরি চোখের চটুল চতুরি বুকে দাগে কেটে বসে। ঘাগড়ি জলকি গাগড়ি ছলকি নাগড়ি জোহরা যায়, স্বর্গের দূত মজিল সে রূপে বিকাইল রাঙা পায়। অধর আনার রসে ডুবে গেল দুজকের নার ভীতি, মাটির সোহারি মস্তানা হল আঙুরি খুনে তিতি। কোথা ভেসে গেল সংযম বাদ, বারুণের বেড়া টুটে প্রাণ ভরে পিয়ে মাটির মদিরা উষ্ঠ পুষ্প ফুটে। বেহেস্ত সব ফেরেস্তাদের বিধাতা কহেন হাসি, হারুত মারুতে কি করেছে দেখো ধরণী সর্বনাশি। নয়না এখানে জাদু জানে সখা, এক আখি ইশারায় লক্ষ যোগের মহা তপস্যা কোথায় উড়িয়া যায়। সুন্দর বসুমতী চির যৌবনা, দেবতা ইহার শিব নয় কামরতি।
জানি না কেমন পড়তে পারছি, আসলে মুখস্থ না থাকলে কবিতা পড়া যায় না, মুখস্থ নেই, পড়ে অভ্যাস নেই। যারা আবৃত্তিকার আমার বন্ধুরা আবৃত্তি শিল্পী, মাহি হয়তো দেখছে, মাহিদুল ইসলাম অনেক বড় আবৃত্তি শিল্পী, আমরা একই সঙ্গে নাটকে পাশ করেছিলাম, আমি, মাহি, মাহফুজ, টনি ডায়াস, আমি ইন্ডিয়া থেকে ফিরে একই সঙ্গে আমরা নাটকে পাশ করেছিলাম। মাহি আবৃত্তিতে চলে গেল, আমি গানে চলে গেলাম, মাহফুজরা নাটকেই রয়ে গেল। ওরা চোর ডাকাত, চোর কে না দেখুন, একটু শুনে দেখুন। কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে, চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করিছে বিচার, কোন সে ধর্মরাজ, জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া, কে নহে দস্যু আজ। বাস্তব তিন এই কবিতাটাতে শুনবেন, বর্তমান যা হচ্ছে তাই সেই সময় লিখে গেছেন উনি। বিচারক তব ধর্মদণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্য, জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতিসংঘেতে আজ। রাজার প্রসাদ উঠেছে প্রজার রক্ত, প্রজার জমাটে রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে, নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কল ওলা, মানুষ পোষানো কল, আখ পেশা হয়ে বাহির হতেছে ভুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিয়াড়িয়া কল গলা, ভরিছে তাহার মদিরা পাত্র, পুরিছে স্বর্ণ থালা। বিপন্নদের অন্ন ঠাসিয়া ফলে মহাজনে ভুড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদারে চড়ে জুড়ি। পেতেছ বিশ্ব বণিকে বৈশ্য অশ্ব বেশালয়, নিচে শেথা পাপ শয়তান সাকি, গাহে যক্ষের জয়। অস্ত্র প্রাণ আশা ভাষা হারায় সকলে কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিশাচ খুঁড়িছেন খড়গাই। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরী যত ডাকাত, চোরে চোরে এরা মাসতো তো ভাই, ঠগে ও ঠগে সাংঘাত। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে করিছ চুরি, চুরি করিয়াছে টাকা ঘটি বাটি, হৃদয় হাননি, হৃদয় হাননি চুরি, হৃদয় হাননি চুরি। ইহাদের মতো অমানুষ রহ, তাতে পার তস্কর, মানুষ দেখিলে বাল্মীকি হও, তোমরা রত্নাকর। প্রতিটা সাবজেক্ট ধরে নেতাজি নজরুল ইসলামের, মুর্শিদের যে লেখা সাবজেক্ট ধরে, বারাঙ্গনা, আমরা ঘৃণা করি বারাঙ্গনা, অথচ গোপনে বারাঙ্গনার কাছেই যাই, কিন্তু বাইরে এসে সবাই সাধু সাজে, কি বলছে শুনি। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুথু ও গায়ে, হয়তো তোমার, হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগ্নিরই জাতি, তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদেরই জ্ঞাতি। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচি পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দৈবাপন। কানকীয় পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুন সেই গঙ্গায়, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ জাবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার, মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটিছে অযোধ বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যের অধিকার, শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী। তব সন্তানে জারজ বলিয়া কোন খোড়া পারে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, 150 কোটি সন্তান এই বিশ্বের অধিপতি, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী।
পুত্রকন্যা কামনা করিল, কয়জন শত সতী, কজন করিল তপস্যা ভাই সন্তান লাভতরে, কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে, সেরেফ পশুর ক্ষুধা নিয়া হেথা মেলে নর নারী যত, সেই কামনায় সন্তান মোরা তবু গর্ব কত। শোন ধর্মের চাই, যারোজ কারোজ যারোজ কামজ সন্তানে দেখি কোন সে ভেদ প্রভেদ নাই, অসতী মাতার পুত্র সে যদি যারোজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান সবে যারোজ সুনিশ্চয়। মিথ্যাবাদীকে কিভাবে উনি সম্মান করেছেন শুনুন। মিথ্যাবাদী মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ, সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ, গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই, সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজনে দিয়াছে সত্যের তরে প্রাণ, অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল, সত্যকামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির, হয়তো তাহারা অনেকে মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে, সত্য লইয়া করিছে ওজন কে উনি মুদির মতো, মনে মনে ভাবে কি কাজই করিনু আমি যে বিজ্ঞ কত, শোনো হে বাপু সত্য ব্যাপারী সত্য থা কয় রতি সত্য তাই নিয়ে দেবে গাল, সত্য মুদির তত্ত্ব, সত্য মুদির তত্ত্ব অমুক বীরের জীবনে কমেছে হু হু এতটুকু সত্য, ওকে আসে বাবা সত্যের তবু এরা মাপে, ও যে গণে দশটি কথায় বাঁধিল সত্য হেসে বরি মনে মনে, বাটখারা রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাঁসি, বন্ধু শোনো না তর্কট তর্কের যত হাতি ঘোড়া উঠ, সত্যনিষ্ঠা থাকে যদি প্রাণে বেপড়োয়া বল ঝুট। বিখ্যাত কবিতা নারী, সাম্যবাদীর নারীতে এই কবিতাটি হল বিখ্যাত কবিতা। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদে নাই, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী, নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে অজ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান, অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে, তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে, এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল, তাজমহলের পাথরে দেখেছ দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতা যে নারী বাহিরেতে শাহজাহান, জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী, পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ, দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিতে হয়েছে বধু, পুরুষ এসেছে মরুত্রশালয়ে নারী যোগায়েছে মধু, শস্য ক্ষেত্র উর্বর হল পুরুষ চালাল হল, নারী সেই মাঠে শস্য রুপিয়া করিল সুশ্যামল, নর বাহে হল নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শিশে, স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশে লোভিয়া
হয়েছে অলংকার, নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান, নর দিল ক্ষুধা নারী দিল সুধা, জন্ম লভিল মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে বহিয়া, কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে, কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কজীব জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী, রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি, পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে অর্ধেক হৃদয়হীন, ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরসে বরসে যাঁদের স্মরণে করিমোরা উৎসব, খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লব কুশে বনে ত্যাজী আছে রাম পালন করেছে সীতা, নারী সে শিখাইল শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া, অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ, তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কোঠার, পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর, নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছেন, সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী, বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দী কাহারো উঠিছে ডঙ্কাবাজি, নর যদি রাখে নারীরে বন্দী তবে এর পর যুগে আপনির রচা হই কারাগারে পুরুষ পুরুষ মরিবে ভোগে, যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে, শোনো মর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লীব, স্বর্ণ রৌপ্য অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী, বল কোন সে অত্যাচারী, আপনেরা আপনারে আজ প্রকাশে তব নাই সে ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কহ কথা, চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল, মাথায় ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল, যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ, ধরার দুলালি নেই ফিরো না তো আজ গিরিধরি বনে সাখী সখী শনে গান গেয়ে, কখন আসিল প্লটু যম রাজা নিশীত পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে, সেই সে আদিমের বন্ধনে তব সেই হতে আজ মরি মরণের পুরে, নামিল ধরায় সেই দিন বিভাবরি, ভেঙে জমপুরি নাগিনীর মতো আয় মা পাতাল ফুড়ি, আধারে তোমার পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি, কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়বে ও চরন্তলে দলিত জমের সাথে, এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যাবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কোট বিষ দিতে হবে, সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে জয়। আসলে অনেকদিন পড়া হয় না সাম্যবাদী কবিতাগুলো, আসলে একটু প্রেশার, রাজা প্রজা রাজার অধিকার প্রজার কি অধিকার, শুনি সাম্যের গান গাই, যেখানে আসিয়া সমবেদনায় সকলে হয়েছে ভাই, এ প্রশ্ন অতি সোজা, এক ধরনের সন্তান কেন কেউ রাজা কেউ প্রজা, অদ্ভুত দর্শন, এই সোজা কথা বলি যদি ভাই হবে তাহা ডিসিশন, প্রজা হয় শুধু রাজা বিদ্রোহী কিন্তু কাহারে কহি, অন্যায় করে কেন হয় না কো রাজাও প্রজার দোহী, প্রজারা সৃজন করেছে রাজায় রাজা তো সৃজেনী প্রজা, কৃতজ্ঞ রাজা তাই কি প্রজায় ধরে করে দিল খোঁজা, বন্ধু হাসিছ চুটে আপনার ঘরে হয়ে আছে সব গোলাম নফর মুটে,
আপনার পুরুষত্ব অন্যে সপিয়া কি পেনুদাম, আগলাতে রাজা রাজ্য হেরেম হয়েছে খোজা গোলাম। এ ব্যথা কাহারে কই, যার ঘর তার ঘর নয় আর নেপোয়ে মারে এসে দই। যাদের লইয়া রাজ্য, রাজ্যে নাই তাদের দাবি, রাজা দেবতার অনন্ত ভোগ আমরা খেতেছি খাবি। এই নিয়ে নালিশ কার কাছে করি, জয় রাজা জি কি জয়, আমাদের হয় সুবিচার নাই রাজারই বিচারালয়। গুরু গুরু বাজে যুদ্ধ ডঙ্কা, দলে দলে ছুটে ছেলে, হেসে বুকে চিরে কলসি কলসি তাজা খুন দিল ঢেলে। কলিজা ছিদ্রে দীর্ঘশ্বাস ফু দিয়া বাজায় শাক, ঘরে ঘরে উঠে ক্রন্দন উলু, চালে চালে ওড়ে কাক। প্রস্তুত হলো পথ, বাজা শাখ বাজা, ওই দেখা যায় জয় লক্ষ্মীর রথ। মা গো কাঁদ তোরা, আদুরি বোনেরা ধুলায় লুটায় পড়, সিথায় সিঁদুর নাই দিলি বধু, চল থেমে গেছে ঝড়। ফেরেনি ছেলেরা, ফেরেনি ভাইরা, ফেরেনি কপতি, ওরে দুঃখ কি, ওরা স্থান পেয়েছে যে জয় লক্ষ্মীর করে আজিকে রাজ্যময়। শোকের তোফান ছাপাইয়া উঠে জয় রাজাজি কি জয়, বাজারে ডঙ্কা, এতদিন পরে কেল্লা ছাড়িয়া বাহির হয়েছে রাজা। নিহত আহত বীরেরে মারায়ে ছুটেছেন রাজার রথ, যুদ্ধ ফেরত খঞ্জ পঙ্গু পালা পালা ছাড়পথ। বন্ধু এমনই হয়, জনগণ হলো যুদ্ধে বিজয়ী, রাজার গাইল জয়। প্রজারা যোগায় খোরাক পোশাক, কি বিচার বলিহারি, প্রজার কর্মচারী নন তারা, রাজার কর্মচারী। মোদের বেতন ভোগী চাকরেরে সালাম করিব মোরা, ওরে পাবলিক সার্ভেন্ট দেরে আয় দেখে যাবি তোরা। তালের চরকা ঘোর, 150 কোটি মানুষের হাড়ে চড়ে 150 চোর। এ আশা মোদের দুরাশাও নয়, সেদিন সুদূরও নয়, সমবেত রাজকণ্ঠে যেদিন শুনিব প্রজার জয়। আর দুটো কবিতা আরেকটু কষ্ট করি। সাম্য, গাহি সাম্যের গান, বুকে বুকে যেথা তাজা সুখ ফোটে, মুখে মুখে তাজা প্রাণ। বন্ধু এখানে রাজা প্রজা নাই, নাই দরিদ্র ধনী, হেথা পায় না কো কেহ খুদ খুঁদ ঘাট খাটা, কেহ দুধ স্বর্ণনি, অশ্বচরণে মোটর চাকায় প্রণমে না কেহ, প্রণমে হেথা কেহ, ঘৃণা জাগে না কো সাদাদের মনে, দেখে হেথা কালো দেহ, সাম্যবাদী স্থান। নাইকো এখানে কালা ও ধলার আলাদা গোরস্থান, নাইকো এখানে কালা ও ধলার আলাদা গির্জাঘর, নাইকো পাইগবার কন্দাজ, নাই পুলিশের ডর। এই সে স্বর্গ, এই সে বেহেস্ত, এইখানে বিভেদে নাই, যত হাতাহাতি হাতে হাতে রেখে মিলিয়াছে ভাই ভাই। নেইকো এখানে ধর্মের ভেদ শাস্ত্রের কোলাহল, পাদ্রি পুরুত মোল্লা ভিক্ষু এক গ্লাসে খায় জল। হেথা স্রষ্টার ভজনালয় এই দেহ এই মন, হেথা মানুষের বেদনায় তার দুঃখের সিংহাসন। সারাদিন তিনি এখানে তাহারে যে নামে যে কেহ ডাকে, যেমন ডাকিয়া সারা পায় শিশু যে নামে ডাকে সে মাকে। পায়জামা প্যান্ট ধুতি নিয়া হেথা হয় না কো ঘুষাঘুষি, ধুলায় মলিন দুঃখের পোশাক, এখানে সকলে খুশি, এখানে সকলে খুশি। শেষ কবিতা, বিখ্যাত কবিতা কুলি মজুর, অনেক শুনেছেন, আমারটা ভালো হবে না, যাদেরটা শুনেছেন অনেক ভালো, তারা বড় বড় আবৃত্তিকার, আমি পড়ছি আর কি মনের আনন্দে। কুলি মজুর, দেখিনু সেদিন রেলে, দেখিনু সেদিন রেলে, কুলি বলে একে বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগতে জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিতিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতনে দিয়াছ চোপড়াও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তপ চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প সকট, দেশ ছেয়ে গেছে কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা, ঠুলি খুলে দেখো প্রতি টেজ আছে লিখা। তুমি তো জানো না কো, কিন্তু পথের প্রতি ধুলি কলা জানে,
ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবলে গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটাসে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমাদের তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি, তোমারে বহিতে যারা অবিঙ্গে লাগাল ধুলি। তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতালার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতার রসে, এই ধরনীর তরণীর হাল রবে তাহাদেরই বসে। তারি পদ রজ অঞ্জলি করে মাথা এলইব তুলি, সকলের সাথে পথে চলি যার পায়ে লাগে আসছে ধুলি। আজ নিখিলের বেদনা আর তো পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আপরণ খুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাটি নীল, মাতামাতি করে ঢুলুক এ বুকে খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তাহারা পড়ুক ঝরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসি। এক জনে দিল ব্যথা, সমান হইয়া বাজসে ব্যথা সকলের বুকে হেথা। একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। ধন্যবাদ সবাইকে, কষ্ট দিলাম, আপনাদের সময় নিলাম। ওই যে বললাম আমার মুর্শিদ, তাই আমার মুর্শিদের সৃষ্টিগুলো এই প্রজন্মের যারা আপনারা পড়েন না আমরা পড়েছি, তাই সেই পড়াগুলোকে আবার একটু রিভাইজ দেব আপনাদের সামনে, বিরক্ত হবেন না। আগামী শুক্রবার ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে।